নমস্কার সবাইকে, স্পাইসি বেঙ্গল নিয়ে আজকে চলে এসেছি কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জের বেলাকোপার কালজানি ব্রিজের দক্ষিণ পাশে, যেখানে কিন্তু হচ্ছে নৌকা বাইচ পরিচালনায় রয়েছে 8-87 নম্বর বুথ তৃণমূল কংগ্রেস কমিটি। প্রতি বছরের মতো এবছরও আয়োজন করা হয়েছিল এই নৌকা প্রতিযোগিতাটির বা নৌকা বাইচ প্রতিযোগিতাটি 8ই অক্টোবর রবিবার 2023। ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা কিন্তু নৌকা বাইচ দেখতে বা এই প্রতিযোগিতা দেখতে এখানে এসে থাকেন এবং এই নৌকা বাইচকেই কেন্দ্র করে বসে বিরাট মেলা, যেখানে অনেক মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসেন। এইবারের প্রতিযোগিতা এবং মেলার যে প্রধান অতিথি ছিলেন তিনি হলেন কোচবিহারের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়। এই প্রতিযোগিতায় অংশ নিতে বিভিন্ন প্রান্ত থেকে নৌকাগুলো কিন্তু চলে আসে, যেমন আসাম থেকেও কিন্তু অনেক নৌকা আসে। একটা সময় ছিল যখন আরও বেশি জাঁকজমকপূর্ণ হতো এই বাইচটা, তখন বাংলাদেশ থেকেও নৌকাগুলো কিন্তু পার্টিসিপেট করতে আসতো। এখন এই নৌকাগুলো বা 65 ফুট বা বড় বড় নৌকাগুলো কিন্তু নিজেদেরা প্র্যাকটিস করে নিচ্ছে মূল পর্বে যাওয়ার আগে। আমি যেটা আগেও বললাম, এটা শুধুমাত্র একটা প্রতিযোগিতা নয়, এটা একটা মেলা, এটা একটা মিলন ক্ষেত্র। এখানকার মানুষের ইমোশনের সঙ্গে যুক্ত একটা বড় প্রতিযোগিতা। এখানে যেমন মেলা বিভিন্ন ধরনের জিনিসপত্র, খাওয়া দাওয়ার জিনিসপত্র সব কিছুই পাওয়া যাচ্ছে মেলাতে, এবং প্রতিবার মানুষরা কিন্তু এটার জন্যই অপেক্ষা করে থাকে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, এটা হচ্ছে প্রাইজগুলো, যেমন ফ্রিজ থেকে শুরু করে আলমারি বা আলনা, এই সমস্ত কিছু কিন্তু প্রাইজ হিসাবে বিজেতাদের দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। প্রথমে বড় বড় নৌকাগুলোর যে হয় সেগুলোর প্রতিযোগিতা হয়, 3বার করে হয়, এবং এখানে কিন্তু প্রচণ্ড উত্তেজনা রয়েছে মানুষদের মধ্যেও, এবং ভিড় চোখে পড়ার মতো দেখতেই পাচ্ছেন। চারদিকে প্রচুর মানুষ, এবং তারা তাদের নৌকাদেরই এবং সমর্থন করছেন, তাদের অঞ্চলের নৌকাদের সমর্থন করছেন। শুধু বড় নৌকা নয়, এখানে কিন্তু ছোট ছোট নৌকাগুলোও এসেছিলো। এখানে আমরা দেখতে পাচ্ছি 3টে নৌকার একসাথে মানে রেস হচ্ছে বা বাইচ হচ্ছে এটা, এবং কাতারে কাতারে মানুষ এখানে ভিড় করেছেন। এটা ব্রিজের ওপরের একটা দৃশ্য। ব্রিজের ওপর থেকে দেখছেন নদীর দুধারে মানুষ দাঁড়িয়ে এর আনন্দ নিচ্ছেন। চারিদিকে একটা মেলা মেলা পরিবেশ, এবং তার সাথেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এই ভিডিওতে এখানেই শেষ করতে হচ্ছে, এখন ঘরে ফেরার পালা। কেমন লাগলো ভিডিওটা একটু জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করবেন স্পাইসি বেঙ্গল। থ্যাংক ইউ।